নদী টিভি, ছুটে চলি প্রকৃতির টানে। আসুন খালে বর্জ্য ফেলা বন্ধ করে আগামীর ঢাকাকে বসবাসযোগ্য করে তুলি। আমাদের নগর জীবনে বিভিন্ন উৎস থেকে বায়ু এবং শব্দ দূষণ হয়ে থাকে, আর একই উৎসগুলো থেকে বায়ু দূষণ এবং শব্দ দূষণ হয়ে থাকে এই ধরনের বিভিন্ন সামাজিক, ধর্মীয়, রাজনৈতিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের চোখে পড়ে। এই যে সামাজিক বা সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হয়, এটির সাথে সাথে আরেকটি বিষয় বর্তমানে যোগ হয়েছে, সেটি হলো বিভিন্ন দিবস উদযাপন। বিশেষ করে আমাদের চোখে পড়ে 31st সেলিব্রেশন বা নববর্ষের যে উদযাপন হয়ে থাকে, সেখানে আমরা আতশবাজি, পটকা এবং ফানুসের ব্যবহার লক্ষ্য করছি। খুব রিসেন্ট টাইমগুলোতে এই ব্যবহারটা যেন একটি আগ্রাসী ভূমিকা পালন করছে। এই যে অনিয়ন্ত্রিত পটকা ফুটানো এবং ফানুস উড়ানো হয়, এইতে একদিকে যেমন বায়ু দূষণ হয়, অন্যদিকে শব্দ দূষণ হয়, সাথে সাথে অগ্নিকাণ্ডের একটি মারাত্মক এবং আশঙ্কার সৃষ্টি করছে বিভিন্ন জায়গায়। আমরা প্রতি বছরই বায়ু দূষণ এবং শব্দ দূষণ পরিমাপ করে থাকি এই 31st সেলিব্রেশনের আগে এবং পরে, অর্থাৎ 30শে ডিসেম্বর থেকে শুরু করে আমরা প্রথম যে দিন বছরের অর্থাৎ 1 জানুয়ারি পর্যন্ত এই সুদীর্ঘ লম্বা সময় আমরা বায়ুর মান এবং শব্দের মান পরিমাপ করে আসছি স্ট্যামফোর্ড বায়ুমণ্ডলীয় দূষণ অধ্যয়ন কেন্দ্র থেকে। এবং গত 4 বছরে আমরা লক্ষ্য করছি যে গড়ে বায়ু দূষণ হয়ে থাকে এই যে সেলিব্রেশনের আগের তুলনায় পরে প্রায় 33% বায়ু দূষণ হয়ে থাকে, এবং শব্দ দূষণের পরিমাণ বেড়ে যায় প্রায় 70 বেশি। 120 ডেসিবেল শব্দ যদি কোনো শিশু তার কানে গ্রহণ করে, তাহলে তার স্থায়ী বধিরতার সম্ভাবনা থাকে। গর্ভ অবস্থায় কোনো মহিলা যদি 120 ডেসিবেল শব্দ এক্সপোজ হয়, তাহলে তার গর্ভের শিশু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। হার্টের রোগী যারা আছে 120 ডেসিবেল শব্দ যদি কয়েকবার তাদেরকে এক্সপোজ করে, তাহলে তাদের হার্ট অ্যাটাকেরও সম্ভাবনা থেকে যায়। এই যে এই সময়তে আমরা লক্ষ্য করছি যে রাত্রে 11টা থেকে রাত্রে 1টা পর্যন্ত শব্দের মানমাত্রা কখনোই 70 ডেসিবেলের নিচে নামেনি, এবং এই 2 ঘন্টায় প্রায় 90% বেশি সময় আমরা 80 ডেসিবেলের বেশি শব্দের মাত্রা পেয়েছি, যেটিকে মোটামুটিভাবে হ্যাজার্ডিয়াস বা দুর্যোগপূর্ণ শব্দের মান হিসাবে আখ্যায়িত করা যায়। শব্দ দূষণের যে প্রভাব, সেটি বায়ু দূষণের চেয়েও আরও বেশি ভয়ঙ্কর মানুষের সাথে সাথে অন্যান্য প্রাণীদের। এই অত্যাধিক শব্দ দূষণের কারণে আমাদের জীববৈচিত্র্যের উপরে মারাত্মকভাবে একটি নেগেটিভ প্রভাব ফেলছে। আমরা লক্ষ্য করছি যে এই শব্দ দূষণের কারণে পাখিরা শুরুতেই প্রথম পটকা ফুটানোর পর থেকেই তারা কিন্তু একটা আতঙ্কগ্রস্ত হয়ে যায়। অনেক ক্ষেত্রে পাখির মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করছি যে আজকে যে বছরের প্রথম দিন, যেখানে যে সবুজের ভিতরে গতকালকে সকালবেলাও পাখি দেখা গেছে, আজকে কিন্তু সেই পাখিদের দেখা যাচ্ছে না। আমরা জানি না যে এই পাখিরা আতঙ্কিত হয়ে যে ঢাকা শহর ছেড়ে অন্য কোথাও গেল কিনা, কিংবা আদৌ তারা ফিরবে কিনা, ফিরলে কতদিন পরে ফিরবে। এই শব্দ দূষণের কারণে পাখিদের যে গ্রোথ, তাদের যে সাইকোলজি, সেটার উপরে কতটুকু প্রভাব ফেলছে। এবং এই পাখি যদি না থাকে, তাহলে এই পাখির কারণে এবং ছোট ছোট কীটপতঙ্গ যেগুলো এই শব্দ দূষণের কারণে মৃত্যুর ঝুঁকিতে পড়ে এবং এই শহর ছেড়ে অন্য জায়গায় চলে যাওয়ার আশঙ্কা থাকে, সেই পাখি এবং কীটপতঙ্গ এই গাছের পরাগায়নের অন্যতম ভূমিকা পালন করে, এটি আমরা সবাই জানি। এই পাখি এবং কীটপতঙ্গ যদি না থাকে, তাহলে এই নগর জীবনের যে গাছগুলো আছে সেগুলো ফুল আসবে না, পরাগায়ন যদি না হয় ফলও আসবে না। তাহলে নগরের জীবন থেকে আস্তে আস্তে ফুল এবং ফল কিন্তু হারিয়ে যাবে যদি আমরা এই পরিমাণ শব্দ দূষণ করে থাকি এবং এই পরিমাণ বায়ু দূষণ করে থাকি। নদী টিভি, ছুটে চলি প্রকৃতির টানে।